কবি শঙ্খ ঘোষের প্রতি শ্রদ্ধা। রবীন্দ্রোত্তর যুগে বিশিষ্ট কবি শঙ্খ ঘোষ বাংলার সাহিত্য জগতে বিশিষ্ট বামপন্থী কবি হিসেবেই পরিচিত। তাঁর কবিতা শুধু প্রকৃতি প্রেমেই আবদ্ধ ছিল না, তাঁর কবিতায় লেখায় উঠে এসেছে সমাজের রূঢ় বাস্তব চিত্র। বরাবরই সমকালীন রাজনীতির বিভিন্ন অনাচারের বিরুদ্ধে ছিল তাঁর তীক্ষ্ণ লেখনী। তাঁর লেখা উল্লেখযোগ্য কয়েকটি কবিতা দিনগুলি রাজ্যগুলি, বাবরের প্রার্থনা, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, গান্ধর্ব কবিতা গুচ্ছ ইত্যাদি। স্বল্প পরিসরে সব উল্লেখ সম্ভব নয়। তাঁর সাহিত্য সমালোচনা বাংলা সাহিত্যে শ্রেষ্ঠত্বের দাবি রাখে। কবি শঙ্খ ঘোষ জন্মগ্রহণ করেন অধুনা বাংলাদেশের চাঁদপাড়ায় 1932 সালের 5ই ফেব্রুয়ারি। বাবা ছিলেন মনীন্দ্র কুমার ঘোষ, মা ছিলেন অমলা ঘোষ। তিনি পাবনা জেলার চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন এবং কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলা সাহিত্যে স্নাতক হন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কর্মজীবনে বঙ্গবাসী কলেজ, সিটি কলেজ, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। রবীন্দ্র সাহিত্যের সমালোচনায় তাঁর রচনা ওকাম্বর রবীন্দ্রনাথ, এ আমির আবরণ, কালের মাত্রা ও রবীন্দ্র নাটক, ছন্দের বারান্দা দামিনীর গান উল্লেখযোগ্য। এছাড়া শব্দ আর সত্য, উর্বশীর হাসি, এখন সব অলিক উল্লেখযোগ্য গ্রন্থ। তাঁর কবিতা মানেই বিস্ফোরক রাজনৈতিক মতাদর্শ। সামাজিক রাজনৈতিক ঘটনার ঘাত প্রতিঘাত, অন্যায় অবিচারের বিরুদ্ধে তাঁর তীক্ষ্ণ কলম বারে বারে ঝলসিয়ে উঠেছে। তীব্র শ্লেষে সংবেদনশীল কবিমন ব্যঙ্গাত্মক ভাষায় আক্রমণ করেছেন ঘটে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে। দরিদ্র অসহায় মানুষ সমাজে যাদের নিচুতলার মানুষ বলা হয়, তাদের যন্ত্রণার সঙ্গী হয়েছেন নিজ কবিতার প্রতিটি লাইনে। উদাহরণস্বরূপ একটি কবিতা বলা যায়: পাঁজরে দ্বারের শব্দ, রক্তে জল ছলছল করে, নৌকোর গলুই ভেঙে উঠে আসে কৃষ্ণা প্রতিবত। গুলজ গুল্মের ভারে ভরে আছে সমস্ত শরীর, আমার অতীত নেই, ভবিষ্যৎ নেই কোনোখানে। কবি জীবনে অনেক সম্মাননা পেয়েছেন: নরসিংহ দাস পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, সরস্বতী সম্মান, দেশিকোত্তম, ডিলিট পদ্মভূষণ জ্ঞানপীঠ সম্মানে ভূষিত কবি শঙ্খ ঘোষ। তিনি বাস্তবের কবি মানুষ, আর মানুষের বেঁচে থাকার লড়াই ছিল তাঁর সাহিত্যের উপাদান। আজন্ম বামপন্থী এই কবি 2021-এর 12ই এপ্রিল বাঙালি মনের গভীর বেদনা ও শোকের ছায়া ফেলে পাড়ি দেন না ফেরার দেশে। জন্মদিনে চিন্তন নিবেদন করে সুগভীর শ্রদ্ধাঞ্জলি।